পৃথিবীর এখন ঘুমহীন রাত, স্বস্তিহীন দিন। চলো নামি, আশার আসিয়াছে। নিয়তির মতো নিষ্ঠুর অতিমারি মুছে দিচ্ছে তার দিগন্তের সব নরম আলো। জীবন এখনো হাত ধরে আছে স্বপ্নের, তার স্পর্ধিত আশায় সংকীর্ণ শেষ মৃত্যু দূরে, বহু দূরে। জীবনের এক সার্থক উড়ান চাই। চলো একবার তার কাছে চলো। আকাশ সরণি বেয়ে ছুটে আসে মেঘ, কৃষ্ণকলি মেঘ। তার কালো হরিণ চোখ নদী, পাহাড়, অরণ্য পেরিয়ে আসে বুকে এক ফালি স্বপ্ন গুজে। বিচিত্র কত সুর তার সঙ্গী, মাটির শরীরে ঝরিয়ে দেবে তার ভালোবাসা। তার প্রতিটি জলকণায় লেগে থাকে পাহাড় চূড়ার গান, জেগে থাকে ঘন বনানীর সবুজ স্বপ্ন, মিশে থাকে দিগন্তে ছোটা নীল সাগরের ঢেউ ভাঙা নোনা গন্ধ। মেঘ গর্জে ওঠে, জীবন অর্থহীন কে বলেছে? আকাশ সরণি দিয়ে দৌড়ে দৌড়ে বিদ্যুৎ শানিত চোখে বলতে থাকে, পৃথিবীতে আর এক নতুন পৃথিবী আনো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বর্ষার দিনে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমনও মেঘস্বরে বাদলও ঝড়ো ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর, সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব। আধারে মিশে গেছে আর সব, বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ। সে কথা আখি নিরে মিশিয়া যাবে ধীরে, বাদলু বাহে তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ, তাহাতে এ জগতে ক্ষতিকার। নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বাকার। আছে তো তারপর 12 মাস, উঠিবে কত কথা কত হাস। আসিবে কত লোক, কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ। জগৎ চলে যাবে 12 মাস, ব্যাকুল বেগে আজি বহে বায়। বিজুলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়। এমন ঘন ঘোর বরিশায়। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা ওয়েটিং রুম। ট্রেন চলে গেছে, ফিরে আসবে না বৃষ্টির মরশুমে। কেউ ফিরে যায় বাস্তবে, আর কেউ ওয়েটিং রুমে। মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা। রাতের স্টেশনে আটকে পড়েছে নাসিরুদ্দিন রেখা। চশমার ফ্রেমে কবে কার জল, এক হয়ে গেছে চোখও।
হয়তো দুজনে দেখা হবে বলে বর্ষার রেল রোকো। তুমি ভালো আছো? এই চলে যায়। তুমি ঠিকঠাক? এই ঝড় জল মাখা ওয়েটিং রুমে আর কোনো কথা নেই। পুরনো দিনের সাদা কালো ছবি পড়ে থাকে ভেঙে চুরে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে দূরে। কাছে থাকে শুধু ওয়েটিং রুম, রাত্রি দিয়ে ঘেরা। জীবন মানে তো সময়ের কাছে ইজাজত চেয়ে ফেরা। ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে, খুলে দেখে নিও মুঠো। বৃষ্টির তোরে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো। বাকি থাকে শুধু টুকটাক কথা, বাকি থাকে চিঠি লেখা। স্টেশনেরা থাকে দূরে চলে যায় নাসিরুদ্দিন রেখা। কবি জয় গোস্বামীর কবিতা হাঁস। তুমি জানতে না বুঝি, আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল। কেউ বলেনি তোমাকে? সে এমনই বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা। সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে। আর মাটির দেয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই। আজ থেকে প্রায় 1 শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্যসখী তোমাকে চই চই বলে ডাকতো আর খ্যাপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস। কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাকনাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চই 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 চই। আর তুমি বোধহয় কিছুই শুনতে পাচ্ছ না, তাই না? ভরা বর্ষার গান, কবি কৃষ্ণা বসু। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। রুক্ষ গৃহস্থালি জুড়ে বৃষ্টি ঝমঝম, কলহকূট খর বাতাস আজকে কিছু কম। বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়, মুখের ওপর বুকের ওপর। ও বৃষ্টি তুই পড়। বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আকাশ থেকে, ব্যগ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে। বৃষ্টি এলো খরা পোড়ায়, বৃষ্টি এলো আজ, আকাশ জুড়ে রঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ। বৃষ্টি এসে উঠোন ভাসায়, বৃষ্টি বাগান চাটে, উপবাসী বসুমতীর ঠোঁট দুখানি ফাটে। ফাটা ঠোঁটের অসুখ থেকে
সদ্য সারে নারী, বৃষ্টি এমন ম্যাজিক জানে, বৃষ্টিতে স্নান সারি। ওমি, আর বৃষ্টি জলে অমন ভিজো না। কি ভিজবো কি, জ্বালা পোড়ার জীবন যাতনা। ভিজে কি আর চোট সারে গো, ভেজার আছে কি? কত জন্মের পরজন্মের, সারা জন্মের ঝি। তবু বৃষ্টি আয় না মানিক, বৃষ্টি জীবন ছেঁচা। অন্ধকারে ঝড় বাদলে ডাকেন লক্ষ্মী প্যাঁচা। নবীন মেঘে বৃষ্টি এলো, বৃষ্টি জীবন জুড়ে। নারী জন্মে জম্বুদ্বীপে কেবল গেছে পুড়ে। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। বর্ষা, অনিন্দ্য মুখোপাধ্যায়। বর্ষা এসে হাত ছোঁয়ালো কয়েক গাছা চুলে। তাকে বললাম, সর্দি হবে, জল বসলে চুলে। ফ্যাচ পেঁচিয়ে হাঁচবো ভীষণ, দু চোখ হবে লাল। ফের ভেজাবো, বর্ষা আমায় জানিয়েছিল কাল। কাল কেটেছে, আজ হয়েছে, বৃষ্টি গেছে থেমে। আমিও আমার স্বভাব মতো ফের পড়েছি প্রেমে। রোদের প্রেমে ঈষৎ ঘেমে চষেছি পাড়াময়। বর্ষা রোদে পাত্তা পাবে, তাই কখনো হয়? চিলতে হেসে মিথ্যে কেশে ঠাকরে নিয়ে গলা, খুচরো গুনে দোকান থেকে কিনেছি হজমোলা। দুপুর থেকে বিকেল হলো, বিকেল থেকে সাঁঝ। বর্ষা বোধহয় ব্যস্ত আছে, তাই এলো না আজ। সন্ধ্যা শেষে নিরুদ্দেশে ছুটিয়ে দিয়ে গাড়ি, এমন সময়, মে আই কাম ইন, একটু আসতে পারি? রিনরিনে এক কণ্ঠ। আমার এই কণ্ঠস্বর চেনা। বর্ষা বলে, কি ভাবছিলে আজকে আর আসবো না? এই দেখে নাও, আজও তোমার চুলের ডগা ছুঁয়ে নামছি আমি ছদ্মবেশী বৃষ্টিকণা হয়ে। ভিজিয়েছি চুল, সর্দি কাশি যাই হয়ে যাক তাও। আজকে শুধু আরেকটি বার আমায় মেখে নাও। মখমলি সেই স্পর্শ তোমার, কাঁপছে সারা গা। শরীর আমার অবশ, গাড়ি আর যে চলে না। আবছা আলোয় বর্ষাতি নেই, বর্ষা প্রবাহিনী। বর্ষা, আমি তোমার কাছে আজন্মকাল ঋণী। কেউ ডাকেনি এমন করে, যেমন করে ঝড়ো। আশ্লিষ্ট আধ ভেজা গায়ে, তাই তো বলি আরো। আর থাকে না হুঁশ, চলে যায় তেপান্তরের মাঠে। বর্ষা তখন আলতো করে স্পর্শ করে ঠোঁটে। ঠিক থাকে না হয়তো কিছুই প্রেক্ষাপটের দাবি। বর্ষা তবু ভিজেই গেল, সূর্য প্রেমিক কবি। বৃষ্টি এখন, কবি শুভ দাশগুপ্ত। ঘন মেঘের দুপুর তখন, আকাশ ভেঙে বৃষ্টি এলো। বারান্দাতে জল থই থই, তোমার কথা মনে হলো। বাজ পড়ল দূরের গাছে, কার নিশে কাক ভিজছে বসে। ঠান্ডা হাওয়ায় তোমার স্মৃতি, নানান কথা আসছে ভেসে। কেমন আছো? বৃষ্টি এলেই তোমার তো সেই জ্বর জারি হয়। ওষুধ টষুধ খাও না ভোলো? আগের মতোই খুব ভুল হয়। একলা থাকো, কে রেঁধে দেয়? নাকি আজও হিন্দু হোটেল? পোড়া রুটি, সমুদ্র ডাল, বিশ্রী রকম মশলা ও তেল।
আমি তো সেই বৃষ্টি এলেই চপ বেগুনি দিতাম ভেজে। এখন বোধহয় তোলা উনুন উপেক্ষার বৃষ্টিতে ভেজে। পাতি লেবুর একখানা গাছ রান্নাঘরের জানলা ঘিরে। ফল হয় আর লেবু পাতার গন্ধ কি পাও তেমন করে? সব ভুলেছ সেই যে কেমন গান শোনাতাম বৃষ্টি এলে। রবীন্দ্রনাথ ভাঙা ঘরে দিতেন খুশির আলো জেলে। সব ভুলেছ আমার গলায় জীবনানন্দ কিংবা সুনীল শক্তি শঙ্খ কিংবা অন্য শত কবির কাব্য মিছিল। আজকে বৃষ্টি অন্ধকারে হাত ধরে পথ হাঁটছে একা, অনেক দূরে একলা তুমি, কত দিন যে পাইনি দেখা। বৃষ্টি এলেই সেসব রাত বড্ড বেশি ভাবায় কাঁদায়। তোমার তুমুল ভালোবাসায় বৃষ্টি দিত ভিজিয়ে আমায়। তার কি কোনো দাম ছিল না? সবই উপলক্ষ। মা হওয়া এ শরীরে নেই, এটাই হলো সত্য। গঞ্জনা আর অপমানের পথ পেরিয়ে শেষে তোমায় ছেড়ে ফিরে এলাম আগের চেনা দেশে। মা হব না, পারবো না, সেই শক্তি দেয়নি বরাত। এখন আমার একলা দুপুর, একলা বিশাল রাত। বাবা মায়ের কানাঘুষোয় শুনতে পাচ্ছি সবই। নতুন বউয়ের খোঁজ চলছে, পেলেই বিয়ে হবে। সেও কি তোমায় গান শোনাবে, গদ্য পদ্য পড়বে? সেও কি তোমার সোহাগ বৃষ্টি অঙ্গ জুড়ে মাখবে? একবারও কি এ মুখ তোমার সামনে দাঁড়াবে না? একবারও কি হারিয়ে যাওয়া বৃষ্টিকে দেখবে না? বিয়ে হবে, বাচ্চা হবে, বংশ রক্ষা হবে, সেটাই শুধু দাম্পত্য, আর কিছুই নেই তবে? খুশি থেকো, সুখে থেকো, ওদের ঘিরে থেকো, দুঃখে সুখে ওদের ভালোবাসায় ঢেকে রেখো। আর আমার যাচ্ছে সকাল দুপুর, বৃষ্টি এলেই ভালো। মনকে বোঝাই আমি কাঁদি, আকাশও তো কালো। সেও তো কাঁদে, তারও বুকের গভীর অবধি ব্যথা। কেউ না শুনুক, আকাশ শোনে আমার মনের কথা। কেউ না শুনুক, আকাশ শোনে আমার মনের কথা। নমস্কার। কবি শুভ দাশগুপ্তের কবিতা মেঘ বলল। মেঘ বলল, যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার। কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেঘ, তুই যাবি আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই।
তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাবরে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব। নীল নব ঘনে আষাঢ় গগনে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নব ঘনে আষাঢ় গগনে, তিল ঠাঁই আর নাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত চলে ভরো ভরো। কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওই শোনো শোনো পারে যাবে বলে, কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পুবে হাওয়া বয় কুলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পড়ি, জল ছল ছল উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়াই ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি। রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজ খোয়ালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণুবন দোলে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বৃষ্টি এলেই, কবি সাদাত হোসাইন। বৃষ্টি এলেই তোমার চুলে খানিক ভুলে গন্ধ নেব, তোমার ঠোঁটে খুঁজব নেশা, নিকোটিনটা বন্ধ দেব। বেহিসেবি হাট বাজারে ছেড়েই দেব দামাদামি। বৃষ্টি এলেই বদলে যাব, আবার হব তোমার আমি। বৃষ্টি এলেই কিনে নেব এই পৃথিবীর সবটা নদী। মাতাল ঢেউয়ে পাতাল ছোঁব একটু কাছে এলেই যদি। কাজল জলে ভাসুক না চোখ, তবুও ডেকো একটু কাছে। বৃষ্টি এলেই বুকের জলে অশ্রুগুলো মোছার আছে। বৃষ্টি এলেই তোমার বুকে মেঘের মতোই কাঁদব দেখো। জমিয়ে রাখা সবটা প্রেমে আমায় তবু জড়িয়ে রেখো। নীল শাড়িটার আঁচল জুড়ে তুমিই না হয় আকাশ হলে। বৃষ্টি এলেই এই আমি ঠিক ভিড়েই যাব মেঘের দলে। বৃষ্টি এলেই ভাঙল ছাতা, নীল পলিথিন উড়েই গেল। মাতাল হাওয়ায় নিভল আলো,
মেঘের জলে জীবন এলো, লুকিয়ে থাকা সকল কথা এই এবেলা কাব্য হলো। বৃষ্টি এলেই সবটা তুমি, আর কি নিয়ে ভাববো বলো? বৃষ্টি এলেই তোমার চুলে খানিক ভুলে গন্ধ নেব, তোমার ঠোঁটেই খুঁজবো নেশা, নিকোটিনটা বন্ধ দেব। বেহিসেবি হাট বাজারে ছেড়েই দেব দামাদামি, বৃষ্টি এলেই বদলে যাব, আবার হব তোমার আমি। কবি জয় গোস্বামীর লেখা মেঘবালিকার জন্য রূপকথা। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র 2-4 পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা, তুমি কি সেই? সে বলেছে মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়। গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে, যাও ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাওগে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গী শুধু কাগজ কলম, একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। 2-1 মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে, তাদের লিখব, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম
স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথার, সে রূপ কথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন, মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনোদিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে, সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। কবি জয় গোস্বামীর কবিতা মেঘ বলতে আপত্তি নেই। মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি আয়। সারা দুপুর কাহা তকার ক্যারাম খেলা যায়। সেই জন্যেই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা। শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ফুল। এইখানে না ওখানে, হ্যাঁ এটা না ওটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে। মেঘ যেমন যায়, কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও, হা পিত্তেশকা। কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। খাঁ খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়? থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়। আত্মীয় না ছাই, স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। 2-3 ক্লাসের বয়স বেশি। গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি। মেঘ দেখতাম ছাদের ঘরে, ফুল পিসিমার বাড়ি।